হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নমস্কার, আদাব, দাদা। বানর আসলে একটা নিরীহ প্রাণী, আবার অনেক ক্ষেত্রে সেটা অনেকটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। সেটা আসলে মানুষের উপর ডিপেন্ড করে। মানুষ যখনই বানরের উপরে আক্রমণ করে বা বানরকে একটু ভেটকি কাটে, তখন দেখা যায় বানর মানুষের উপরে রিয়্যাক্ট করে। তো আমরা এখন দেখতে পাচ্ছি মা বানর তার বাচ্চাটাকে কিভাবে লালন পালন করে, সেটাই এখন আমরা দেখতেছি বা দেখব। আর ছোট বাচ্চাটি দেখান কতটাই কিউট, কতটাই সুন্দর, যেটা দেখে খুবই ভালো লাগে আর কি। একদম হুবহু মানুষের আকৃতিতেই তাদের গঠন। তারা কতটা নিখুঁতভাবে সবকিছু করতে পারে। এই বাচ্চাটির বয়স বেশি একটা দিন না, ছোট একটা বাচ্চা। দেখুন না বাচ্চাটি কি করে। আমরা ওদের লাইফ, ওদের স্টাইল, ওদের জীবন কিভাবে করে বানর, সেটাই দেখতেছি বা দেখব সামনের দিকে। মা বানরটি হয়তোবা ক্ষুধা জ্বালাতে আছে, সে হয়তোবা কোনো কিছু খাবার সংগ্রহ করার জন্য যাবে। কিন্তু এই ছোট কিউট বাচ্চাটির জন্য সে তা পারছে না। তো তাকে যদি মাটিতে রেখে একটু যেতে চায়, সে মানে কান্নাকাটি শুরু করে দেয়। আসলে খুব সুন্দর একটা মুহূর্ত, মানে খুবই ভালো লাগে দেখতে, অনেকটাই কিউট। আর এটা হলো ওর ভাই, বড় ভাই। ওর মার পাশাপাশি ওর বড় ভাইও ওকে অনেকটাই খেয়াল রাখতেছে ওর ছোট কিউট বাচ্চাটার। তো আমরা দেখি যে শেষ পর্যন্ত কতটুকু যায়, পিচ্চিটাকে কি করে। পিচ্চি বানরটি, মানে বাচ্চা বানরটি ভালো করে এখনো চলতে ফিরতে পারে না। তাই একটু ওর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর না হয়তো ওর মা বা ভাইয়ের কাছেও থাকতো সব সময়ের জন্য। ওদের পিছনে পিছনে ওদেরকে জড়িয়ে ধরে, পা চেপে ধরে, এভাবে করে সে যেত। আসলে ছোট হওয়াতে ও তা করতে পারতেছে না। মা বানরটি তার বাচ্চাকে বুঝাচ্ছে। আসলে একজন মা
অত্যন্ত দয়াময়ী হয়। যত কিছু হোক না কেন মা তার সন্তানকে কখনো বিপদের মধ্যে ছেড়ে দেয় না, সেটা মানুষ হোক আর পশু হোক, সবার মধ্যেই একইভাবে সীমাবদ্ধ। মা মাই হয়, মায়ের পরিবর্তে অন্য কেউই নাই। ছোট বাচ্চাটি কতটাই না জেদি, ওর মাকে কিছুতেই ছাড়বে না। ও অনেকটাই রাগান্বিত, অনেক রাগ করে আছে এবং কি খুব চিল্লাচ্ছে।